আসে আমাদের সময় গ্রামে দেখা যায়। এটা প্রায় এক সপ্তাহের বেশি আমাদের এই বাসার ছোট কাঁঠাল গাছটাই থাকে। এটা সাথে আরেকটা পাখি ছিল, মানে দুইটা পাখি থাকে এক সপ্তাহ ধরে আমি প্রতিদিন রাতে দেখি, কিন্তু আজকে একটা পাখি দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল, তাই ভিডিও করতেছি। মানে মানুষ হয়তো বা কেউ এটাকে একটা পাখি ধরে খেয়ে ফেলছে বা মেরে ফেলছে, যার কারণে সে একা। আর এখন পরিবেশটা এমনই হয়ে গেছে